হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো গাইস, আজকে আমি নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে একটি চার্জিং ফ্যান, যা কিনা আমাদের কাছে এক কাস্টমার নিয়ে এসে বলছে যে ভাই, ফ্যানটি আমরা গত 1 বছর ধরে ফালাই রাখছি, এখন এই যে গরমের সিজনে তো উনি বের করে দেখে আসলে কিন্তু এটি চলে না। তো আপনারা অনেকেই জানেন, আবার অনেকেই জানেন না, এই ধরনের যে চার্জিং ফ্যানগুলো আমরা মার্কেট থেকে কিনে থাকি সেগুলো কিন্তু বড়জোর 1 বছর টেকসই করে। গাইস, দেখতে পারতেছেন আপনারা, আমাদের ভিতরে কিন্তু হাই পাওয়ার একটি ব্যাটারি লাগানো ছিল। এই ব্যাটারিটি কিন্তু এই মুহূর্তে একেবারে ড্যামেজ অবস্থায় রয়েছে। তো গাইস, আমাদের ভিডিওতে আসার কারণ হচ্ছে এই ধরনের চার্জিং ফ্যানগুলো সার্ভিসিং করানোর সময় আমরা যেটি বিপাকে পড়ে থাকি সেটি হচ্ছে আমাদের এই যে সার্কিট। আপনারা অনেকেই জানেন, এই সার্কিটগুলো ড্যামেজ হয়ে গেলে বা নষ্ট হয়ে গেলে সেক্ষেত্রে রিপেয়ার করা একটি খুব কঠিন হয়ে যায়। সেটা হচ্ছে আমাদের সর্বপ্রথম এখানে দেখা যাচ্ছে যে এখানে কিন্তু আমাদের মোটরটি চালানোর জন্য 882 দুইটি ট্রানজিস্টর অথবা মোসফেট ব্যবহার করা হয়েছে। এই দুইটির মাধ্যমে কিন্তু আমাদের ফ্যানটি হাই লো করানো যায়। তো আমরা এটি চেঞ্জ করে কিন্তু এটি সার্ভিসিং করতে পারি। আবার দেখা যাচ্ছে এখানে ছোট ছোট দুইটি আরও ট্রানজিস্টর থাকে, সেটির মডেল নাম্বার আমরা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এমনকি বুঝিয়ে দিচ্ছি। একটি হচ্ছে 331, আরেকটি হচ্ছে 913। তো বন্ধুরা, যেটি হোক না কেন, তো এই ধরনের সার্কিটগুলো আমরা অনেক সময় কিন্তু রিপেয়ার করতে পারি না। সেক্ষেত্রে কিন্তু আমরা যে কোনো মার্কেট থেকে এই ধরনের চার্জিং যে সার্কিটগুলো রয়েছে অথবা আমাদের যে ফ্যানের সার্কিটগুলো রয়েছে, সেক্ষেত্রে কিন্তু আমরা এটি মার্কেট থেকে কিনলেও কিন্তু সেরকম পারফরমেন্স পাই না। আবার এই সার্কিটটি আমরা মার্কেটে নিয়ে গেলে কিন্তু একই হুবহু মিলাই দিতে পারবো না, যে আমাদের কিন্তু কেটে কেটে মিলাই দিতে হয়। তো আজকে আমরা একটি আপনাদেরকে সহজ টেকনিক বুঝিয়ে দিব, এমনকি দেখিয়ে দিব, যাতে কিনা আপনাদের কোনো পরিশ্রম ছাড়াই এই ধরনের চার্জিং ফ্যানগুলো আপনারা রিপেয়ার করতে পারবেন। তো বন্ধুরা, আমাদের এই ছোট্ট ভিডিওটি টেনে টেনে না দেখে ফুল ওয়াচ করবেন, আশা করি আপনারা বুঝতে পারবেন। তো গাইস, আমরা যেটি করব, আমরা এটি আবার আগের পুনরায় আমরা এটি ফিটিং করে দেখানোর চেষ্টা করব আপনাদেরকে। তো আমরা আমাদের যে পুরাতন ব্যাটারিটি রয়েছে সেটি কিন্তু আমরা লাগিয়ে নিচ্ছি আপনাদেরকে বোঝানোর জন্য। বন্ধুরা, দেখতে পাচ্ছেন এটি কিন্তু আমরা লাগিয়ে নিয়েছি। আবার আমাদের যে এসি ফ্ল্যাগটি রয়েছে সেটিও কিন্তু আমরা এখানে লাগিয়ে দেব। তো আমরা এসি ফ্ল্যাগটিও কিন্তু কানেক্ট করে দিয়েছি, দেখতে পাচ্ছেন আমাদের ইন্ডিকেটরটি কিন্তু জ্বলছে। তো আমাদের যে ফ্যানের সুইচ রয়েছে বন্ধুরা, সেটি কিন্তু আমরা দিয়ে রেখেছি হাই। তো এই যে লোতে দিলাম, মিডিয়ামে দিলাম, আবার হাই দিলাম, তো আমাদের কিন্তু কোনো রেসপন্স আসছে না। আমরা কিন্তু এটি কারেন্টও দিয়ে নিয়েছি, এখানে কিন্তু আমাদের ভোল্টেজ ঠিকই আসছে। তো কিছু কিছু সার্কিট আবার কিছু কিছু ফ্যান কিন্তু ব্যাটারি ড্যামেজ হয়ে গেলে টোটালি কিন্তু ঘুরবে না। তো দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এখানে সুইচ দিয়ে রেখেছি, আবারও সুইচটি দেওয়ানোর চেষ্টা করতেছি, দেখতে পাচ্ছেন বন্ধুরা। তো আমরা এটিও দিয়ে নিচ্ছি, কোনো রিয়াকশন নাই। যদি ঘোরাই যে একটু একটু ধাক্কা দিচ্ছে, দেখতে পাচ্ছেন একদম হলো স্লো, অতিরিক্ত স্লো। তো আমরা এটি যদি আবার হাইতে দিয়ে দেই, দেখতে পাচ্ছেন গাইজ, আমাদের কিন্তু একদম স্লো। তো আমরা যেটি করব, আমরা এটি অফ করে নেব, নিয়ে আমরা এটির পরিবর্তে আপনাদেরকে বোঝানোর জন্য আমরা এটির ভোল্টেজটা হচ্ছে 6 ভোল্ট 7 এম্পিয়ার। তো আমরা একটি 6 ভোল্ট 4.5 এম্পিয়ার যে ব্যাটারিগুলো রয়েছে সেটি একটা আমরা নিয়ে দেখানোর চেষ্টা করব। তো গাইস, এটি আমরা যদি প্লাসে প্লাসে দিয়ে দেই, আমরা যদি মাইনাসে মাইনাসটি দিয়ে নেই, গাইস দেখতে পারতেছেন আমরা কিন্তু এখানে কানেক্ট করে নিয়েছি। এবারে যদি আমরা সুইচটিকে এসি মোডে দিয়ে নেই, যেহেতু আমাদের এখানে লাইনটি দেওয়া আছে, এসি মোডে আমাদের দিতে হবে। তো আমরা এসিতে যদি দেই, গাইস দেখতে পারতেছেন আমাদের কিন্তু ফ্যানটি ঘুরছে। তো এবারে যদি আমরা এই ফ্ল্যাগটি খুলে নেই, আমরা খুলে নিচ্ছি। এবারে যদি আমরা ডিসিতে দিয়ে নেই, গাইস দেখতে পারতেছেন আমাদের কিন্তু ফ্যানটি সম্পূর্ণভাবে ঘুরছে। তো আমরা যদি এবারে হাইতে দেই, দেখতে পারতেছেন একটি শব্দ হচ্ছে, কিছুটা বাতাস হচ্ছে। এই যে দেখাইতে পারতেছে কি না জানি না আপনাদেরকে, আমরা একটু কাপড়ের টুকরা দিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। গাইস দেখতে পারতেছেন কিরকম বাতাস হচ্ছে। তো যাই হোক, তো আমরা মূলত যে কারণে ভিডিওটিতে আসা সেটি হচ্ছে, আমরা যখন এই যে ট্রানজিস্টরগুলো খারাপ হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু আমরা এই সার্কিটগুলো রিপেয়ার করতে পারি না, মার্কেট থেকেও কিন্তু আমরা কিনে মিলাতে পারি না। তো তাদের জন্য কিন্তু আজকে আমরা সহজ একটি পদ্ধতি নিয়ে এসেছি, সেটি হচ্ছে আমাদের যে আউটপুট সেকশন রয়েছে বন্ধুরা। তো আমাদের এখানে
যেটি মোটামুটি ভাবে কম্পোনেন্ট রয়েছে সেটি কিন্তু আউটপুট সেকশনে বেশিরভাগ সুইচিং করানো হয়েছে অথবা হাই লোতে কাজ করানো হয়েছে। তো আমরা যেটি করব, আমরা যদি এটি ঠিক না করতে পারি সেক্ষেত্রে আমাদের মার্কেট থেকে খুব অল্প টাকায় এ ধরনের একটি ডিসি রেগুলেটর মডিউল আমরা কিনে নেব। তো এটির মার্কেটে আপনাদের কাছ থেকে প্রাইস রাখতে পারে 80 থেকে 120 টাকার মতো। এটি কিভাবে কানেক্ট করবেন আমরা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো গাইস, এটি আমরা সর্বপ্রথম কেটে নিচ্ছি। আমরা এটি কেটে নিয়েছি। তো এটি আমরা কেনার পূর্বে আমরা একটি ভেরিয়েবল নব পাবো, এটির সাথে একটি হচ্ছে বোল পাবো, যা কিনা আমরা অপোজিট পাশে এটি ভলিউমের সাথে আমরা এটি কানেক্ট করে নিতে পারবো এভাবে। তো যাই হোক, আমরা আপনাদেরকে এই সার্কিটটি সম্পর্কে কিছু বিস্তারিত আলোচনা দিব। সেটি হচ্ছে, এটিতে আমরা একটি ক্যাপাসিটর দেখতে পাচ্ছি বন্ধুরা, অনেক ভালো মানের 35 ভোল্ট 470 এর দেখতেই পারতেছেন। এটির সাথে একটি অসিলেশন সিগন্যালের জন্য একটি আইসি ব্যবহার করা হয়েছে, সেটি নাম্বারটি আমরা এই মুহূর্তে বলতে পারতেছি না। তার সাথে কিন্তু আমরা একটি মোসফেট দ্বারা এটি ভোল্টেজকে কমানো বাড়ানো করা হয়েছে। তো যাই হোক বন্ধুরা, এটি কানেকশনটি যেভাবে হবে আপনারা দেখতেই পাচ্ছেন, এই সাইডে হচ্ছে মোটর লেখা রয়েছে, মোটর মাইনাস মোটর প্লাস, আর এই সাইডে হচ্ছে, তো এটিতে কিন্তু দেওয়া রয়েছে বন্ধুরা দেখতে পাচ্ছেন 4.5 ভোল্ট থেকে কিন্তু এটি রানিং হবে বা আপনারা কাজ করতে পারবেন। তো আমরা অনেক সময় দেখা যায় যে এই ধরনের 6 ভোল্ট গুলোর জন্য আমরা কিন্তু এই ধরনের রেগুলেটর গুলো পাই না। তো আমরা সেক্ষেত্রে কি করি? তো সেক্ষেত্রে আমরা এই ধরনের যে রেগুলেটর গুলি রয়েছে বন্ধুরা, সেটি কিন্তু আমরা কিনে থাকি। আসলে এটি অনেক ভালো কোয়ালিটি, দামও একটু বেশি। তো এটি দিয়ে কিন্তু আমাদের 12 ভোল্টে কার্যকরী, এটি দিয়ে কিন্তু আমাদের 6 ভোল্ট না চলারই কথা, আর চললেও খুব তেমন একটা পারফরমেন্স পাওয়া যাবে না। তো আমরা এটি কিনেছিলাম হচ্ছে অনেক আগে। তো এটি দিয়ে আমরা টেস্ট করে দেখেছি, আসলে এটি দিয়ে কিন্তু তেমন একটা পারফরমেন্স পাওয়া যায় না। তো এর পরবর্তীতে কিন্তু আমরা কিনে নিয়েছি। তো এটি আমরা যেভাবে কানেকশন করব আপনাদেরকে একটি দেখানোর চেষ্টা করব, যেহেতু আমাদের এই ফ্যানটি সম্পূর্ণভাবে ওকে আছে, তারপরও আপনাদেরকে একটি ধারণা দেওয়ার চেষ্টা করব। তা আমাদের এই কেবলটি হচ্ছে চার্জিং ফ্যানের কেবল। তো এই কেবল দুটো আমরা এখান থেকে কেটে নেব। নেওয়ানোর পূর্বে আমরা এখানে স্ক্রু দিয়ে ঢিলা করে নিয়ে যেখানে মোটর রয়েছে বন্ধুরা, সেখানে মোটরের প্লাস আর হচ্ছে মোটরের মাইনাসটি দিয়ে নেব। আর আমরা চাইলে এই যে ব্যাটারি কানেক্টর রয়েছে বন্ধুরা, এখান থেকে সরাসরি আমরা এখানে যে 4.5 থেকে 35 ভোল্ট পর্যন্ত এখানে আমরা প্লাসে দেব ব্যাটারি লাইন, আর হচ্ছে মাইনাসে দেব ব্যাটারি লাইন। তাহলে কিন্তু আমাদের এটিতে আর কোনো কিছু লাগবে না। এটি আপনারা জানেন যে এটি ভেরিয়েবলের সাহায্যে এটিতে অফ অন হয়, এই যে একটি শব্দ হচ্ছে, এটি অফ হয়ে যাবে। এটি কিন্তু হাই লো মিডিয়াম সবকিছু আপনারা একুরেট ভাবে করে নিতে পারবেন। তো বন্ধুরা, আশা করি আপনাদেরকে যথেষ্ট আমরা বোঝাতে পেরেছি। আবারও যদি আপনাদের বুঝতে অসুবিধা হয় তাহলে আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন, আপনাদেরকে কমেন্টের উত্তর দেওয়ানোর চেষ্টা করব। তো গাইস, আমার এই ছোট্ট ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।